Hey guys, আসসালামু আলাইকুম। This is Marufur Rahman and welcome to my new another motor vlog. তো আমরা আজকে চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে সাদাপুর, সাভারে অবস্থিত। আর সেখানে হচ্ছে সাভার কায়াকিং পয়েন্ট, ওইখানে কায়াকিং করার জন্য যাচ্ছি। কায়াকিং পয়েন্টের এক্স্যাক্ট লোকেশনটা আমি আসলে জানতাম না, আমার একটা ফ্রেন্ড ও জানে। তো ওর মাধ্যমে আজকে যাচ্ছি আমরা সাভার কায়াকিং পয়েন্টে। বাট রাস্তাটা একদম কালো কালো দেখাচ্ছে, মনে হচ্ছে কোনো একটা গাড়ি সিগারেট খাচ্ছে। ওই বিআরটিসি গাড়িটা ধোয়ার কারণে ফুল রাস্তাটার অবস্থা একদম বাজে হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বর্তমানে আছি হচ্ছে সাভার শিমুলতলা। তো শিমুলতলা থেকে আমাদের ফার্স্টে যেতে হবে সাভার গ্যান্ডায়। তো গ্যান্ডা থেকে ভিতর দিক দিয়ে চলে যাব। তো চলুন দেখি কিভাবে কি করা যায়, আর সাভার কায়াকিং পয়েন্টে কিভাবে আপনারা আসবেন, কতটুকু ভালো হবে সেটা সম্পূর্ণ রিভিউ আজকে দিয়ে দেব। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমার অনেক বেশি এক্সাইটিং লাগতেছে, কারণ হচ্ছে আমি এর আগে কখনো কায়াকিং করি নাই। তো কায়াকিং করার মজাটা তারাই জানে যারা কায়াকিং করছে, বাট আমি কায়াকিংয়ের ভিডিওগুলো দেখার কারণে আরও বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। তো এখন আমি যাওয়ার জন্য খুব বেশি এক্সাইটেড। আর আরও একটি মজার ব্যাপার হচ্ছে, আমার ফেসবুক পেজে এত দ্রুত এত সাপোর্ট পাবো এটা কখনো আশা করি নাই। তো আমার ফেসবুক পেজে বর্তমানে 100-র উপরে ফলোয়ার হয়ে গেছে। তো এই ফলোয়ারটা গেইন করতে যারা সাহায্য করছেন, যারা ফলো দিয়েছেন, তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমাকে এরপরের ভিডিওগুলোতেও আশা করি এরকমভাবে সাপোর্ট করবেন, আর আমার পরবর্তী ভ্লগগুলো আপনাদের বন্ধুদের কাছে শেয়ার দিবেন এবং একটি করে লাইক এবং একটি কমেন্ট করে জানিয়ে দিবেন ব্লগটি কেমন হয়েছে। যে কোনো পেজ বা যে কোনো চ্যানেল দাঁড়ানোর জন্য প্রথমেই হচ্ছে আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো আপনারা সাপোর্ট করলেই আমি হয়তো বা দাঁড়াতে পারবো, নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাবো। তো সামনে আমাকে একটু দাঁড়াতে হবে, আমার একটা ফ্রেন্ড আসবে এখানে, তো ওকে এখান থেকে পিক করে দেন, একসাথে আমরা যাব। তো ও চলে আসছে সামনেই, এই যে ও। তো এখন আমরা সাভার কায়াকিং পয়েন্টের দিকে চলে যাচ্ছি। এখন মূলত আমাদের ফার্স্ট অফ অল গ্যান্ডা যেতে হবে, গ্যান্ডা দিয়ে তারপর ভিতরে যাব আমরা। তো এই রোডটা সব সময় প্রায় জ্যাম থাকে, এই জ্যামে পড়লাম। আবার জ্যাম থেকে বের হয়ে আমরা সরাসরি একটা ছোট গলি দিয়ে ঢুকে যাব, কারণ হচ্ছে শর্টকাট নিতে হবে। লং রোডটা যেদিকে মানে ভালো রাস্তাটাও, ওটা কাজ চলতেছে। তো কাজ শেষ হয়ে গেলে মূলত আশা করতেছি অনেক দ্রুত যাওয়া যাবে। তো এই রাস্তাটা প্রচুর ভাঙ্গা ছিল, যেটা দিয়ে আমরা যাচ্ছি এখন। আর রোডটা এত বেশি চিকন যে ওই সাইড থেকে যদি কোনো বাইক আসে, এই রিক্সার কারণে সে আসতে পারবে না। মানে এত চিকন রাস্তা হওয়ার কারণে একটু প্রবলেমে পড়তে হয়েছিল। তো যাই হোক, আমরা এখন আমাদের ডেস্টিনেশনে অনেকটা কাছেই চলে আসছি। তো এই যে আমরা প্রায় চলেই আসছি এখানে। তো ভিউয়ার্স, আমরা চলে আসছি হচ্ছে সাভার কায়াকিং পয়েন্টে। সাভার কায়াকিং পয়েন্টের মেইন লোকেশনটা হচ্ছে এই সাভার সাদাপুর। তো নিচে যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটিতেই কায়াক থাকে। তো কায়াকগুলো আপনারা যতক্ষণ ইচ্ছা রাইডিং করতে পারবেন। দেখ কথা বলে শুনবো কেমনে? হ্যালো হ্যালো হ্যালো। এখন আছি হচ্ছে বোটের মধ্যে, মাঝ নদীতে আছি এখন আমরা। এই ভিউটার জন্য অপেক্ষা করতেছিলাম, ভয় পেতেছিলাম যে ভিউটা মনে হয় চলে যাবে, বাট মানে একদম পারফেক্ট টাইম আসতে পারছি। এটার জন্য ভালো লাগতেছে, একদম এই সময়টারই অপেক্ষা করতেছিলাম যেন একদম লাল আকাশটা পাই। তো ফাইনালি পাইলাম। ভালোই লাগতেছে এখন ঘুরতে, বাট সন্ধ্যা হয়ে গেছে একদম।
আসলে আমরা যখন সাভার কায়াকিং পয়েন্টে পৌঁছাই ওই সময়টা প্রায় রোদ ছিল অনেক, তো রোদ থাকার কারণে আমরা অনেকক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর যখন প্রায় সূর্যটা নামে একটু ছায়া ছায়া ভাব হয়, বাট ভিউটার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম অনেকক্ষণ। ফাইনালি আমরা যে ভিউটা এক্সপেক্ট করতেছিলাম সেই ভিউটাই পাইছি। তো ভিডিওতে একটু মানে সম্পূর্ণ ভিডিওটা করতে পারি নাই, কারণ হচ্ছে একটু ঝাঁকি লাগলে ফুল বোটটা কাঁপতেছিল। তো এখন একটু রাইড করে আসি। এই কায়াকটিতে ছিল আমার সাথে কবির। তো কবির হচ্ছে সাঁতার পারে না, যার কারণে লাইফ জ্যাকেট পরে নিয়েছিল। তো লাইফ জ্যাকেট পরার কারণে ও যেহেতু সাঁতার পারে না, সেই কারণে আমার কায়াকটি একটু ঝাঁকাইতে অনেক মজা লাগতেছিল, কারণ ও ভয় পাইতেছিল অনেক। তো আপনারা সবাই জানেন যে একজনকে নদীর মাঝখানে নিয়ে ভয় দেখাইতে কতটা মজা লাগে। আমাদের কায়াক রাইডিং করতে করতে প্রায় অনেকটা সন্ধ্যা হয়ে যায় এবং বাসার দিকে আসতে আসতে আরও লেট। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। জানি না কেমন হয়েছে, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো একটি শেয়ার এবং একটি কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন হয়েছে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।